নমস্কার নমস্কার দর্শক মণ্ডলী, শুরু করছি আমার ইউটিউবের প্রথম ভিডিও। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়ে আছেন, এই ইউটিউব চ্যানেলের নাম ডক্টর M.K. রয় হোমিওপ্যাথ। বন্ধু, শীতের সিজন চলছে, বাইরে প্রচণ্ড ঠান্ডা, আরও ঠান্ডা বাড়বে হয়তো। আর এই ঠান্ডার দিনে শিশু থেকে আরম্ভ করে বয়স্ক, বৃদ্ধ, বৃদ্ধা প্রত্যেকেই আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রবল, বিশেষ করে এই শুরুর সময়। আর তার মধ্যে যদি আবার বৃষ্টি হয় তাহলে তো গোদের উপর বিস্ফোরা। তাহলে চলুন, যাতে আমরা সকলে এই সিজনটায় খুব সুস্থ থাকতে পারি, তার জন্যে প্রথম শুরু করছি কিছু কাফ অ্যান্ড কোল্ডের উপর কিছু রেমেডিস। যে রেমেডিসগুলো যদি আপনারা ঠিকভাবে পুঙ্খানুপুঙ্খ শুনে বুঝে যদি ব্যবহার করেন, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আপনারা কিন্তু নিশ্চিতভাবে এখান থেকে কিওরের দিকে পৌঁছে যাবেন। তাহলে প্রথম যে মেডিসিনের কথা বলবো তার নাম অ্যাকোনাইটাম ন্যাপেলাস। অ্যাকোনাইট এমন এক মেডিসিন যার প্রকোপ সাডেন অনসেট, অর্থাৎ হঠাৎ আসে এবং খুব ভিরুলেন্ট, মারাত্মক আকারে আসে। এটা একটা অ্যাকুটের সবচেয়ে বড় প্রবলেম, যে এই অ্যাকুটনেসকে যদি আমরা সামলাতে না পারি তাহলে কিন্তু প্রাণহানি পর্যন্ত ঘটতে পারে। যদিও এর স্থায়িত্ব কিন্তু খুব অল্প, অর্থাৎ ডিউরেশন যাকে আমরা বলি, ডিউরেশন খুব অল্প। তাহলে কাফ অ্যান্ড কোল্ডের উপর অ্যাকোনাইটের কাজ কী আছে? প্রথমেই বললাম সাডেন অনসেট, হঠাৎ আসবে এবং মারাত্মক আকারে আসবে। সাধারণত শুষ্ক, ঠান্ডা, শীতল বায়ু, শুষ্ক, ঠান্ডা বা শীতল বায়ু হতে হবে। সাধারণত উত্তর পশ্চিমের বায়ু, এই সময় উত্তর এবং পশ্চিমের বায়ু কিন্তু খুব শীতল থাকে, ঠিক আছে? তাহলে এই রকম পরিবেশে আমরা খুব তাড়াতাড়ি আক্রান্ত হয়ে পড়ি। সিমটম কি থাকে? সিমটম থাকে গলার ভিতরে জ্বালা শুরু হয়, নাকের ভিতরে জ্বালা শুরু হয় এবং 2-1 দিনের মধ্যেই টপ টপ করে নাক দিয়ে জল পড়তে শুরু করে। চোখগুলো ঝাপসা হয়ে যায়, চোখগুলো জ্বালা করতে শুরু করে, ঠিক আছে না? বাচ্চারা, বিশেষ করে বয়স্ক, তারা খুব অস্বস্তি বোধ করে, নাকের ভিতর যেহেতু জ্বালা করে, ঘন ঘন জল পড়তে শুরু করে, তখন মানুষ কিন্তু দিশেহারা হয়ে যায়। তাহলে এরকম যদি হঠাৎ কোনো আক্রমণ ঘটে এবং যেটা খুব তীব্র আকারের, সেই মুহূর্তেতে যদি আপনি অ্যাকোনাইটাম ন্যাপেলাস 30 থেকে 200 পোটেন্সির কথাই বলবো, সাধারণত লোয়ার ডাইলুশন বা 30এই শুরু করবেন, এবং প্রত্যেকটা ওষুধই কীভাবে প্রয়োগ করবেন, কতবার প্রয়োগ, রিপিটেশন করবেন, সমস্ত কিছু আমি ভিডিও শেষে বলে দেবো। তাহলে প্রথম যে ওষুধের কথা বললাম সেটা হচ্ছে অ্যাকোনাইটাম ন্যাপেলাস। খুব সাডেন অনসেট এবং খুব ভিরুলেন্সি নিয়ে আসবে, ঠিক আছে? আর কি থাকতে পারে এখানে? খুব হাঁচি থাকতে পারে, নাক বন্ধ হয়ে যেতে পারে, বারবার নিঃশ্বাস নেওয়ার জন্য মুখ হাঁ করে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা চলতে পারে, ঠিক আছে? এবং নাকের ভিতরে, চোখের ভিতরে, টাকরাতে ভীষণ জ্বালা থাকতে পারে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে আমরা কিন্তু অনায়াসে অ্যাকোনাইটাম ন্যাপেলাসের কথা ভাবতে পারি। সেকেন্ড যে মেডিসিনের কথা আমরা বলবো সেটা হচ্ছে স্যাম্বুকাস, স্যাম্বুকাস নাইগ্রা। স্যাম্বুকাস মূলত একটা বাচ্চাদের বা চিলড্রেনদের জন্য প্রযোজ্য। এই স্যাম্বুকাস নাইগ্রাতে সর্দি কাশি লাগে, এবং লাগে মানে এমন লাগে যে পুরো নাকটাই বন্ধ হয়ে যায়। শিশু কোনো রকমভাবেই কিন্তু আর নিঃশ্বাস নিতে পারে না, মুখ হাঁ করে নিঃশ্বাস নিতে হয়, ভীষণ কান্নাকাটি করে। এমনকি সেই শিশু কিন্তু যদি মাতৃস্তন পান করে থাকে তাহলে তার মাতৃস্তন পান করা অবধি কিন্তু বন্ধ হয়ে যায়। সে যে শাক করবে, সেই যে ব্রেস্টকে ফিট করার জন্য সেটা শাকিং যে প্রসেসটা আছে, হ্যাঁ, সেই টানার যে ক্ষমতা, সেই টানার ক্ষমতাটাও কিন্তু তার বন্ধ হয়ে যায়। তাহলে এটা মূলত কিন্তু একটা
চিলড্রেন রেমেডি, বেবি রেমেডি, কিন্তু ভীষণ কার্যকরী। ঠিক এই সময় কিন্তু এটাকে কাজে লাগে। সেকেন্ড যে ওষুধের কথা আমরা বলবো তার নাম হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম, তাই না? তাহলে আমরা আর্সেনিক তো জানি, পরিবেশ দূষণের জন্য মাটির তলায় প্রচুর আর্সেনিক রয়েছে, জলে টলে আমরা পাই, সেই আর্সেনিক থেকে কিন্তু আমাদের ওষুধ তৈরি হয়। আর্সেনিকের কি আছে না, আর্সেনিক হচ্ছে যে কোনো কষ্ট, তার মেন্টাল রেস্টলেসনেস থাকে, খুব মানসিক ছটফটানি থাকে। কেমন? আর্সেনিকের সর্দি কাশির প্রবণতা কী আছে, প্রচণ্ড হাঁচি থাকে, ঠিক আছে, প্রচণ্ড কাশি থাকে, নাক দিয়ে দরদর করে জল পড়তে থাকে, চোখ দিয়ে দরদর করে জল পড়তে থাকে, এবং সমস্তগুলোতেই কিন্তু জ্বালা জ্বালা ভাব থাকবে। গলার ভিতরে জ্বালা, নাকের ভিতরে জ্বালা, চোখের ভিতরে জ্বালা, এবং যে কোনো গরম স্থানে তার আরাম। যদি আপনি গরম জলে গার্গেল করেন একটু আরাম বোধ করবেন, যদি আপনি গরম জলের ভেপার নেন নাক দিয়ে তাহলে আপনি আরাম বোধ করবেন, যদি আপনি চোখে কোনো গরম কাপড়ের সেঁক দেন বা কাপড় দিয়ে যদি ঢেকে রাখেন তাহলে আপনি খুব আরাম বোধ করবেন। তাহলে এই আর্সেনিকাম অ্যালবামের গরমে উপশম, ঠিক আছে, এবং ঠান্ডায় বৃদ্ধি, মানসিক খুব অস্থিরতা, জল তৃষ্ণা আছে, অল্প অল্প করে জল খায়, ঠিক আছে, এইরকম লক্ষণ যদি আমরা পাই তাহলে কিন্তু আমরা নির্দ্বিধায় আর্সেনিক অ্যালবামের কথাই ভাববো। নেক্সট যে মেডিসিনের কথা আমরা ভাববো সেটা হচ্ছে অ্যামোনিয়াম কার্বনিকাম। খুব সুন্দর একটা মেডিসিন, কেমন? এই শীতকালের জন্য, সর্দি কাশির জন্য মারাত্মক এক মেডিসিন। এই অ্যামন কার্বও কিন্তু ভীষণভাবে বাচ্চাদের নাক বন্ধ হয়ে যায়। আগে যে শ্যাম্বুকাস নায়গ্রাতে যেটা বলেছিলাম, যে বাচ্চা বুকের দুধ অবধি টেনে খেতে পারে না, নাক দিয়ে নিঃশ্বাস অবধি নিতে পারে না, মুখ হাঁ করে ঘুমাতে হয়, আর নিঃশ্বাস যায় না জন্য সারা রাত প্রায় কান্নাকাটি করে। খোলা স্থানে গেলে শ্যাম্বুকাস এবং অ্যামন কার্ব, যদি আপনি খোলা কোনো স্থানে যান, জানলা দরজাগুলো যদি একটু ওপেন করে দেন তাহলে কিন্তু বাচ্চাটা অনেকটা রিলিফ বোধ করে, কিন্তু নাক কিন্তু তার খোলে না যতক্ষণ না আপনি তাকে সঠিক ওষুধ প্রয়োগ করতে পারেন। তাহলে বাচ্চাদের জন্য আমাদের এই কথাগুলো মাথায় রাখতে হবে। শুধু যেটা বাচ্চাদের জন্য প্রযোজ্য তা কিন্তু নয়, এটা যে কোনো বয়সের যে কোনো মানুষের জন্যই কিন্তু এটা প্রযোজ্য, ঠিক আছে। আর এর কি আছে, এর হলুদ রঙের গাঢ় কিন্তু এক্সপেক্টোরেশন বা কফ রয়েছে, এবং সেই কফগুলো যদি আমরা খুব কষ্ট করে টেনে বার করে দিতে পারি তাহলে কিন্তু সাময়িকভাবে একটু আমরা আরাম বোধ করি, না? এটা হচ্ছে অ্যামন কার্বের একটা অনেক বড় লক্ষণ। ন্যাট্রাম মিউরেটিকাম, যেটার মূল সোর্স, ওষুধের সোর্স, এই হোমিওপ্যাথি ওষুধ তৈরির সোর্স হচ্ছে NaCl বা লবণ। যে লবণ আমরা খাই, খাবার লবণ, সেই লবণ থেকে কিন্তু ন্যাট্রাম মিউরেটিকাম তৈরি হয়। আপনাদের শুনে কেমন লাগছে না যে লবণ থেকে ওষুধ তৈরি হয়? হ্যাঁ বন্ধু, লবণ থেকেও কিন্তু আমাদের ওষুধ তৈরি হয়, যার নাম হচ্ছে ন্যাট্রাম মিউরেটিকাম। তো ন্যাট্রাম মিউরেটিকাম সর্দি কাশির খুব ভালো একটা ওষুধ। ন্যাট্রাম মিউরেটিকামের পেশেন্ট সাধারণত রৌদ্র একদম সহ্য করতে পারে না, ঠিক আছে, যখন শোয় মাথায় কিন্তু একটা উঁচু বালিশ দিয়ে শোয়, এবং খুব জেদি, একগুঁয়ে যাকে আমরা বলি, ঠিক আছে না, অ্যারোগেন্ট, যেটা করবো তো সেটা করবোই, অনেক দিন ধরে দীর্ঘস্থায়ী তার চিন্তাভাবনা, কারোর প্রতি যদি রাগ হয়, তো কারোর প্রতি যদি অভিমান হয়, কারোর প্রতি যদি ঘৃণা তৈরি হয়, সেটা কিন্তু দীর্ঘস্থায়ী থেকে থাকে। এটা হচ্ছে ন্যাট্রাম মিউরেটিকামের একটা বৈশিষ্ট্য, তাই না? তাহলে সাধারণত নাকের গন্ধ চলে যায়, এই মেডিসিনে নাকে গন্ধ চলে যায়, শুধু নাকের গন্ধ নয়, মুখের টেস্টও কিন্তু চলে যায়। মুখ দিয়েও আর সে কোনো স্বাদ পায় না, নাক দিয়ে কোনো গন্ধ তো পায়ই না, নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসে, হাঁ করে তাকে নিঃশ্বাস নিতে হয়। এই সব সিমটমগুলো যদি আমরা দেখতে পাই তাহলে কিন্তু আমরা ন্যাট্রাম মিউরেটিকামের কথা ভাবতে পারি। নেক্সট যে মেডিসিনের কথা আমরা বলবো সেটা হচ্ছে বেলেডোনা। সবাই নাম শুনেছেন বেলেডোনা, যে কোনো কাজে আমরা বেলেডোনাকে প্রয়োগ করি, তাই না? বেলেডোনার সবচেয়ে মজার জিনিস বন্ধু, দেখুন যে সিমটমগুলো বলছি না, একটু যদি মাথায় রাখেন, এবং অবশ্যই আমি আপনাদের বলবো যে খাতা পেন পেন্সিল নিয়ে কিন্তু বসুন। যদি এখনও কেউ খাতা পেন নিয়ে না বসে থাকেন, অবশ্যই খাতা পেন পেন্সিল নিয়ে বসুন, কারণ ছোট্ট সিমটম, দেখুন এটা সিমটমেটিক ট্রিটমেন্ট হোমিওপ্যাথি, ছোট সিমটমের জন্য ওষুধগুলো বদলে যায়। সুতরাং শুধুমাত্র শুনে আপনি এর চেষ্টা করবেন না ওষুধ প্রয়োগের, তাতে হবে কি আপনার পেশেন্ট কষ্ট পাবে। কিন্তু যদি এটি আপনি নোট ডাউন করে রাখেন, আমি বলবো, আবার বলবো, কিন্তু বারবার করে বলবো, এরপরে কিন্তু অনেক বড় করে বলবো, সুন্দর করে বলবো। সুতরাং আপনাদের টেনশন নেওয়ার কোনো কারণ নেই, শুধুমাত্র যেগুলো মনে থাকছে সেগুলো ওষুধের নামটাকে লিখে নিন এবং 2-4টা সিমটম লিখে নিন। আমি এগুলোকে আবার নানানভাবে রিপিট করার চেষ্টা করব, বিভিন্ন সময় রিপিট করার চেষ্টা করব। তো যে ওষুধের কথা বলছিলাম তার নাম হচ্ছে বেলেডোনা।
বেলেডোনাতে কী আছে, বেলেডোনার পেশেন্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে তার মুখমণ্ডল সবসময় রক্তিম, অর্থাৎ চোখগুলো লাল লাল হয়ে যায়, মুখটা লাল হয়ে যায়, ঠিক আছে না, এবং মাথা খুব ব্যথা করে এবং দপদপানি ব্যথা। এই যে ক্যারোটিড, এই যে কানের পাশ দিয়ে যে শিরাটা আছে, একে আমরা বলি ক্যারোটিড আর্টারি, এই ক্যারোটিড আর্টারি দপদপ করতে থাকে, মাথায় প্রচণ্ড ব্যথা, সাডেন অনসেট, আসে কিন্তু হঠাৎ, কিন্তু যায় খুব ধীরে ধীরে। হঠাৎ আসে ব্যথাটা, হঠাৎ আসে মাথা ব্যথা, হঠাৎ আসে সর্দি কাশি, হঠাৎ আসে, কিন্তু যায় খুব ধীরে ধীরে। এখানেও তাই আছে, সর্দি কাশি আছে, নাক দিয়ে জল পড়তে শুরু করে, ঠিক আছে। বিশেষ করে চুল কাটার পর, আপনি চুল কেটে এসছেন আজকে বা কালকে চুল কেটেছেন, তারপরেই দেখলেন যে সর্দি কাশি লেগে গেল, মাথা ব্যথা শুরু হয়ে গেল, বা আরও অনেক সিমটম আছে যেগুলো আমরা পর্যায়ক্রমে, এখন যেহেতু সর্দি কাশি নিয়ে ঠান্ডা সিজনের ওষুধের কথা বলছি, তাই চুল কাটিয়ে নিয়ে এসছেন, আপনি নিজে চুল কেটেছেন, তারপর থেকে দেখলেন যে সর্দি কাশি, শ্বাসকষ্ট যেন শুরু হয়েছে, তাহলে কিন্তু আপনি অবশ্যই বেলেডোনার কথা মাথায় রাখবেন। বেলেডোনা দেওয়ার আগে কিন্তু মনে রাখবেন যে আপনার সমস্ত মুখ চোখগুলো, অল অরিফিসেস আর রেড, সমস্তগুলো কিন্তু লাল বর্ণ ধারণ করবে। এটা হচ্ছে বেলেডোনার কিন্তু একটা প্রমিনেন্ট সিমটম। বেলেডোনার যতগুলো গ্ল্যান্ডস আছে, যেমন ধরুন টনসিল, ঠিক আছে না, আরও যেসব গ্ল্যান্ডগুলো আছে, সমস্ত গ্ল্যান্ডগুলো কিন্তু ইনফ্লামেশন হয়, যার জন্য পেশেন্ট জল খেতে পারে না, খাবার খেতে পারে না, গরম জলে যদি গার্গেল করে তাহলে কিন্তু সে আরাম বোধ করে। এটা হচ্ছে বেলেডোনার একদম, আমি খুব ইনিশিয়ালি ছোট ছোট করে প্রাথমিক পর্যায়ে যাতে এই সিজনটা আপনি কাটিয়ে নিতে পারেন, তার জন্য ছোট্ট করে বলছি, অবশ্যই নোট ডাউন করতে থাকুন। নেক্সট যে মেডিসিনের কথা আমরা বলবো সেটা হচ্ছে এলিয়াম সিপা। এলিয়াম সিপা আমাদের খুব সুন্দর একটা মেডিসিন বন্ধু, এটা কিন্তু পেঁয়াজ থেকে তৈরি হয়। আর যে মেডিসিনগুলো যে জিনিস থেকে তৈরি হয়, অবশ্যই সেই ওষুধটা প্রয়োগ করার সময় কিন্তু সেই জিনিসগুলোকে খাবেন না। যেমন ধরুন আমি বলেছিলাম যে এলিয়াম সিপা পেঁয়াজ থেকে তৈরি হয়, তাহলে র অনিয়ন বা পেঁয়াজ, এই এলিয়াম সিপা যদি আপনি প্রয়োগ করেন তাহলে 1-2 দিন ওই পেঁয়াজটা খাবেন না। যদি ন্যাট্রামিউল আপনি প্রয়োগ করেন তাহলে 1-2 দিন লবণটা একটু কম খাবেন না, কম খাবেন। তাহলে এলিয়াম সিপার কী আছে, এলিয়াম সিপা কিন্তু বদ্ধ ঘরে, জানলা দরজা আটকানো ঘরে কিন্তু বৃদ্ধি, এবং ওপেন এয়ার বা খোলা বাতাসে জানলা দরজা খুলে দিলে কিন্তু আরাম। বোঝা গেছে? নাক দিয়ে হড়হড় করে জল পড়তে শুরু করে। এই এলিয়াম সেপার যে কফ বা এক্সপেক্টোরেশন, সেটা খুব গাঢ়, এবং নাক দিয়ে যে জল পড়ে সেই জল কিন্তু হাজাকার, হেজে যায় না, এখানে দেখবেন র হয়ে গেছে। আর চোখ দিয়ে যে জল পড়ে ওটা কিন্তু উল্টো। এলিয়াম সিপার চোখ দিয়ে যে পিছুটি পড়ে বা জল পড়ে ওটা কিন্তু হাজাকারক নয়, কিন্তু নাক দিয়ে যে জল পড়ে সেটা কিন্তু হাজাকারক, বারবার মুছতে থাকে এবং এই জায়গাটা র হয়ে যায়। এটা কিন্তু এলিয়াম সিপার একটা বিরাট বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটাকে আপনারা খেয়াল রাখবেন। আর ঘরের মধ্যে বৃদ্ধি, বাইরে ওপেন এয়ারে কিন্তু আরাম। এটা আমরা বলবো। নেক্সট যে ওষুধ সেটা হচ্ছে ডালকামারা। ডালকামারা সাধারণত আপনারা হয়তো অনেকেই জানেন যে ভিজে স্যাঁতসেঁতে ড্যাম্প যে বেসমেন্ট আছে, ভিজে স্যাঁতসেঁতে, আপনি মাটিতে হেঁটেছেন, আপনি ভেজা দাওয়াতে হাঁটছেন, আপনি ভেজা ইঁটের মধ্যে দিয়ে হাঁটছেন, স্যাঁতসেঁতে জায়গার মধ্যে দিয়ে হাঁটছেন, সেক্ষেত্রে যদি আপনার সর্দি কাশি লাগে, পেট যদি গণ্ডগোল হয়, তাহলে কিন্তু ডালকামারা দেবেন। ডালকামারা কিন্তু অতি মানে উৎকৃষ্ট উন্নত মানের সর্দি কাশির একটা রেমেডি। এটা কিন্তু আমরা মাথায় রাখবো। ডালকামারার ব্যাপারে বিশেষ কিছু দেখার নেই, যদিও এর যে এক্সপেক্টোরেশন আছে এটা হচ্ছে ঘন হলুদ সবুজাভ, ঠিক আছে না। এই কফ যদি বেরিয়ে যায় তাহলে আরাম আছে। এটা হচ্ছে ইউফ্রেশিয়া, তাই না। তো ইউফ্রেশিয়া ওষুধটাকে দিয়ে আজকের পর্বটা শেষ করব, কারণ আমি চাইছি ভিডিওগুলোকে খুব ছোটো ছোটো করে নিতে। ইউফ্রেশিয়ার চোখে খুব জ্বালা থাকে, প্রচণ্ড সর্দি কাশি হাঁচি থাকে। ইউফ্রেশিয়ার সেই একই ব্যাপার, ঘরে বদ্ধ ঘরে বৃদ্ধি, খোলা বাতাসে কিন্তু আরাম। ইউফ্রেশিয়া ঠিক এলিয়াম সিপার উল্টোটা। ইউফ্রেশিয়ার নাক দিয়ে যে জল পড়ে বা কোরাইজা যেটা, সেটা কিন্তু হাজাকারক নয়, কিন্তু চোখ দিয়ে যে জল পড়ে, চোখ দিয়ে যে পিছুটি হয়, সেটা কিন্তু হাজাকারক, ঠিক আছে না। তাহলে এই ছোট ছোট জিনিসগুলোকে মনে রাখবো। ইউফ্রেশিয়া, আমাদের যদি চোখ লাল হয়, যাকে আমরা কনজাংটাইভা বলি, হ্যাঁ, বা জয় বাংলা বা চোখ ওঠা বলি, তার জন্য কিন্তু খুব ভালো ওষুধ। আমরা সাধারণত প্রত্যেকটা ওষুধেরই 30 থেকে 200 পোটেন্সি ইউজ করব। সে জেনারেলি আপনারা 30 দিয়ে শুরু করবেন, দিনে 2 থেকে 3 বার করে ব্যবহার করবেন। 2টো করে দানা, আপনারা লিকুইড খাওয়ার চেষ্টা করবেন না, কারণ লিকুইড আপনারা ড্রপগুলোকে ঠিক করে ফেলতে পারবেন না প্র্যাকটিস না থাকলে। যাদের প্র্যাকটিস আছে অবশ্যই র খাবেন না, হাফ কাপ জলের মধ্যে
মিশিয়ে তারপরে রটাকে খাবেন। আর যদি আপনি গ্লোবিউলসে আনেন, সাধারণত 20 নম্বরের গ্লোবিউলসে আনলে ভালো হবে। সেই গ্লোবিউলসে যদি 2টো করে দানা সকাল দুপুর রাত্রি পরপর 2 থেকে 3 দিন খান, তাহলে কিন্তু যেসব রোগগুলোর কথা আমি বললাম সেই রোগগুলো খুব অনায়াসে আপনি নিরাময় করতে পারবেন। শুধু কমবে তা নয়, পার্মানেন্টলি কিওর হয়ে যাবে। আর আগামী দিনে যদি কোনো অসুবিধা হয়, আমার এই ভিডিওতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা প্রত্যেকে রাত্রি 10:30 থেকে 11:30টার মধ্যে আমাকে ফোন করবেন। কারণ দেখুন, আমি চেম্বারে ব্যস্ত থাকি, নানান কাজে ব্যস্ত থাকি, তাই 10:30 থেকে 11:30টার মধ্যে ফোন করলে আমি অবশ্যই চেষ্টা করব আপনার ফোন ধরার এবং সোজাসুজি কথা বলার। যদি কখনো কোনো কারণে কোনো ব্যস্ততার জন্যে, পারিবারিক অনেক ব্যাপার থাকে, বাহ্যিক অনেক ব্যাপার থাকে, অনেক বিপদ আপদ থাকে, চেম্বারেও অনেক সময় বেশি পেশেন্ট হয়ে যায়, যদি আমি ধরতে না পারি রাগ করবেন না, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করে পাঠাবেন, আমি ওই দিনই আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের জন্য ভিডিওটা একটু বড় হলো, কারণ আপনার সঙ্গে অনেক কথাবার্তা আমাকে বলতে হচ্ছে, আলাপ করতে হচ্ছে আর কি নতুন করে। তো আগামী দিনে ভিডিওগুলোকে ছোট্ট ছোট্ট করে ভিডিও করব, পর্যায়ক্রমে করব। এটা আমার কাফ অ্যান্ড কোল্ডের প্রথম পর্ব, 1 নম্বর পর্ব, যেখানে আমি চেষ্টা করলাম 6 থেকে 7খানা ওষুধ আপনাদেরকে জানানোর জন্য। কোনো টেনশন নেবেন না, আমি এসছি আপনাদের জন্য, আপনাদেরকে নিয়েই আমার পরিচয়। তাহলে যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আপনাদের বন্ধুবান্ধবকে শেয়ার করুন। আর অবশ্যই আমি আপনার কাছ থেকে একটা লাইক চেয়ে নিতেই পারি। আর প্রত্যেকটা ভিডিওকে খুব যথাসময়ে পাওয়ার জন্য আমার এই চ্যানেল ডক্টর MK রয় হোমিওপ্যাথ, একে আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেলকে আপনি পুশ করুন নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। তাহলে নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।